नमस्कार, आमी सुकान्त शास्त्री। आमार यूट्यूब चैनल सुकान्त शास्त्रीते आपनादेर सकलके जानाई स्वागतम। आमार आजकेर गवेषणार विषय राशिफल। हाँ, ठीक ही धरेछेन, आजकेर ए भिडियोय आमी 12ई पौष 28 डिसेम्बर सोमवार अर्थात आजके राशिफल प्रकाश करते चलेछि। तार आगे बोली, आमार यूट्यूब चैनलटिके अवश्य सबसक्राइब करुन, भालो लागा बेल आइकनटी अवश्यई प्रेस करुन, जाते एई जे धरनेर राशिफलगुलि आमी प्रकाश करछि तार नोटिफिकेशन प्रथम आपनादेर काछे गिये पौंछाय। आसुन एबार आमी राशिफल प्रकाश प्रथमे पंजिका मते आज 12ई पौष 28 डिसेम्बर सोमवार। आज चतुर्दशी अहरात्र, सूर्योदय 6:22, सूर्यास्त 4:56, आज के रोहिणी नक्षत्र अपराह्न 4:07 पर्यंत। एबार आसुन देखे नी आज के ग्रहदेर कंडिशन, अर्थात ग्रहरा किए कोथाय अवस्थान करछे। प्रथमे मेष, मेषे अवस्थान करछे मंगल, मंगल मेषे अवस्थान करछे अश्विनी नक्षत्रे। एरपरे विशेषे बसे आछे राहु एवं चंद्र, चंद्र विषे बसे आछे, अवश्य आजकेर दिने चंद्र विषे बसे आछे रोहिणी नक्षत्रे, एवं राहुते अवश्य राहु बसे आछे मेघशिरा नक्षत्रे। एरपरे मिथुन, कर्कट, सिंह, कन्या, तुला समस्त घर ही फाँका, सुतरां काल सर्पयोग तैरी होते शुरू कर दिए। एरपरे बृश्चिके दुटी ग्रह केतु एवं शुक्र। बृश्चिके केतु बसे आछे ज्येष्ठा नक्षत्रे एवं शुक्र बृश्चिके बसे आछे ज्येष्ठा नक्षत्रे। एरपरे रवि बुध धनुते, धनुते रवि बसे आछे अवश्य मूला नक्षत्रे एवं बुध बसे आछे पूर्वसारा नक्षत्रे। एरपरे मकरे दुटी ग्रह बृहस्पति एवं शनि, बृहस्पति एवं शनि उभये मकरे बसे आछे उत्तरसारा नक्षत्रे। एरपरे कुम्भ एवं मीन फाँका। आसुन एबार आमी 12टी राशि राशिफल प्रकाश करी। प्रथमे मेष राशि, मेष राशि आजकेर दिनटी अवश्य आपनार काछे शुभजनक, आर्थिक दिक दिये शुभ एवं विशेष करे आर्थिक दिक दिये आपनि आपनार कोनो प्राप्तिजोग आजके उदय हबे। कर्मक्षेत्रे नाना धरनेर झगड़ा, नाना धरनेर अशांति चलबे। मानसिक दिक आपनार अवश्य आजके किछु चंचल थाकबे, शरीर भालो जाबे ना, शरीरेर सावधानता अवलम्बन करा कर्तव्य। विद्याय बाधा थाकबे, सन्तानेर व्यवहार अवश्य भालोई थाकबे, सन्तान आपनार पाशे एसे दाड़ाबे। सन्तानेर संगे जदि कोनो गुरुत्वपूर्ण आलोचना थाके ता सेरे नितेई पारेन। आजकेर दिने प्रेम आसबे एवं बियेर आलोचना आजकेर दिने करतेई पारेन मेष राशिर जातजातिका। एरपरे बृषराशि, बृषराशि आजकेर दिनटी अवश्य आपनाके कोनोभावे भोगाबे, अर्थात आपनार आर्थिक दिक आजकेर दिने भालो जाबे ना। विशेष करे शरीरेर संकट तो आपनार चलबे, शरीर सम्पर्के सावधाने थाकते हबे। एछाड़ा आपनार कर्मस्थाने नाना अशांति चालू थाकबे, तबे विद्याय बाधा केटे जाबे एवं सन्तानेर व्यवहार आपनार संगे अवश्य शुभ हबे। তবে প্রেম আজকের দিনে এলেও বিয়ের আলোচনা করতে যাবেন না বিষ রাশি জাতিকা। তবে শরীর সম্পর্কে আপনাকে সাবধানে থাকতেই হবে বিষ রাশি। এরপরে যে রাশিটির কথা বলে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে আপনাকে ভুগতে হবে, বিশেষ করে দুর্ঘটনা, আজকের দিনে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, তাই রাস্তাঘাটে চলাচলে খুব সাবধানতা অবলম্বন করতেই হবে মিথুন রাশির জাতজাতিকাদের। আর্থিক দিক দিয়ে অবশ্যই কিছুটা প্রাপ্তিযোগ আছে, অর্থাৎ অর্থ আপনি পাবেন, সেই ব্যাপারে আমি নিশ্চয়তা দিচ্ছি। তবে কর্মস্থানে একাধিক গণ্ডগোল আপনাকে মানসিক অশান্তির মধ্যে ফেলতেই পারে, বিদ্যায় বাধা থাকবে না এবং সন্তানের সঙ্গে অবশ্যই সৌভাগ্যিত্ব ব্যবহার, সন্তানের সঙ্গে শুভ ব্যবহার বজায় থাকবে আজকের দিনে মিথুন রাশি। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই মিথুন রাশি সাবধান। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মিথুন রাশির জাতজাতিকা। এরপরে কর্কট রাশি, কর্কট রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে আপনার শুভজনক, আর্থিক দিক দিয়ে খুব উচ্চ প্রাপ্তিযোগ আছে এবং কর্মের দিক থেকে আপনার আজকে চাকরি লাভ হতেই পারে, আপনি অবাক হবেন না। তাছাড়াও আপনার কর্মক্ষেত্রে উচ্চ স্থান থেকে কাজ আসতেই পারে, বিদ্যায় বাধা কোনোরূপ থাকবেই না। সন্তান অবশ্যই আপনার কোনো ভালো কাজ করবে যার দ্বারা আপনি গর্বিত হবেন, তবে শরীর ভালো যাবে না। কর্কট রাশি শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে, আজকের দিনে প্রেম এবং বিয়ে এসব ব্যাপারে আজকের দিনে কোনো আলোচনা করতে যাবেন না,
কর্কট রাশি জাতজাতিকা। এরপরে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অবশ্যই আপনার উন্নতির ধাক্কা খাবে এবং অবশ্যই আর্থিক দিক দিয়ে আপনি কিছুটা দেনায় পড়ে যেতেই পারেন সিংহ রাশি। তবে কর্মক্ষেত্রে আপনার শুভ যোগাযোগ বৃদ্ধি পাবে, শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে বিশেষ সাবধানে থাকতেই হবে সিংহ রাশি। তবে যে বিষয়ে শুভ তা হচ্ছে বিদ্যা, বিদ্যায় কোনো রকমের বাধা থাকবে না এবং সন্তান অবশ্যই আপনার কথা মেনে চলবে এবং শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না, এই ব্যাপারে আমি নিশ্চয়তা দিলাম। তবে প্রেম আসবে, কিন্তু প্রেম অবশ্যই করবেন, কিন্তু প্রেম এলেও আপনি বিয়ের আলোচনা আজকের দিনে 28 ডিসেম্বর সোমবার করতে যাবেন না সিংহ রাশি। এরপরে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি শুভাশুভ মিশ্র ফল দেয়, অর্থাৎ একদিক দিয়ে কিছু খুশির খবর আসবে আপনার, সেই খবরটি হচ্ছে অবশ্যই কর্মক্ষেত্রে এবং আর্থিক দিক দিয়ে। আর্থিক দিক দিয়ে আপনার প্রাপ্তি যোগ আসবে এবং কর্মের উন্নতির বিস্তার বজায় থাকবে। তবে আপনার শরীর নানাভাবে বিগড়াবে, শরীরের সংকট আপনার আসতেই পারে, তাই কন্যা রাশি সাবধানে থাকতেই হবে। বিদ্যায় বাধা থাকবে না, সন্তান অবশ্যই কিছুটা আপনার সঙ্গে সত্যতামূলক আচরণ করবে, তাই সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। আজকের দিনে প্রেম আসবে, কিন্তু বিয়ের আলোচনা করতে যাবেন না কন্যা রাশির জাতজাতিকা এবং অবশ্যই শত্রুদের থেকে সাবধানে আপনাকে থাকতেই হবে। এরপরে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি অবশ্যই আপনাকে আর্থিক উন্নতি সেভাবে হবে না, বরঞ্চ আপনার অর্থ যেখান থেকে প্রাপ্তির যোগ আছে সেখান থেকে সেই অর্থ প্রাপ্তি কিছুটা হলেও বাঁধার কারক হবে। শরীর ভালো যাবে না, শরীরের যন্ত্রণা, হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, বিশেষ করে পেটের, মাথার এবং নার্ভের সমস্যায় আপনাকে খুব বেশি ভোগাবে তুলা রাশি। আপনার আজকে কর্মস্থানে অবশ্যই নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভ থাকবে, তবে বিদ্যায় বাধা এবং সন্তানের ব্যবহার আপনার সঙ্গে শত্রুতামূলক লাগবে, তাই সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। তুলা রাশি, শত্রুরা ক্ষতি করতে পারবে না, কারণ শত্রুনাশ যোগ রয়েছে। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন তুলা রাশির জাতজাতিকা। এরপরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই আপনার কাছে শুভ অশুভ মিশ্র ফলদায়ক, অর্থাৎ একদিক দিয়ে আপনার কর্মের বিস্তার বজায় থাকবে এবং আর্থিক উন্নতিও বজায় থাকবে, তবে বিদ্যায় বাঁধাকারক এবং অবশ্যই আপনার সন্তানের দিক থেকে কিছুটা দুশ্চিন্তা আপনাকে ব্যতিব্যস্ত রাখবে, বিশেষ করে আপনার মানসিক দুশ্চিন্তা তৈরি করবে। তবে শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে খুব সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন বৃশ্চিক রাশির জাতজাতিকা। তবে আরেকটি বিষয়ে বৃশ্চিক রাশিকে সাবধানে থাকতেই হবে, তা হচ্ছে শত্রুতা। শত্রুরাও ক্ষতি করার চেষ্টা করছে, তাই বৃশ্চিক রাশি সাবধান। এরপরে অবশ্যই ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটি অবশ্যই আপনার ক্ষেত্রে খুবই ভালো দিন, খুবই শুভ দিন। তার কারণ কর্মক্ষেত্রে একাধিক কর্মলাভ আপনার ঘটবে, বিশেষ করে যারা কোনো ধরনের আর্থিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন তাদের অবশ্যই ধনুরাশি আপনার অতিরিক্ত অর্থপ্রাপ্তি ঘটবেই। শরীর ভালোই থাকবে এবং সন্তান আপনার কথা অবশ্যই শুনবেন। তবে কর্মক্ষেত্রে কিছু ডামাডোল আপনাকে চিন্তায় রাখতেই পারে, শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন ধনুরাশি জাতজাতিকা। এরপরে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই শুভাশুভ, আপনার খুবই শুভ, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রে অবশ্যই শুভ যোগাযোগ এবং কর্মস্থানে যে সকল গণ্ডগোল, যে সকল অশান্তি ছিল তা কেটে যাবে। তবে পারিবারিক অশান্তির কিছু যোগ আছে, সে ব্যাপারে আপনাকে সাবধানে থাকতেই হবে। বিদ্যায় বাধা থাকবে না, সন্তান অবশ্যই আপনার পাশে থাকবে, সে ব্যাপারে আমি নিশ্চয়তা দিলাম। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মকর রাশির জাতজাতিকা। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তবে শত্রুনাশ যোগ রয়েছে, তাই মকর রাশির কোনো দুশ্চিন্তা নেই আজকের দিনে সোমবার 28 ডিসেম্বর। এরপরে যে রাশির কথা বলব সেটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনে অবশ্যই আপনাকে কিছুটা হলেও ভুগতে হবে, ভুগতে হবে কর্ম বা অর্থের কারণে না,
ভুগতে হবে সন্তানের চিন্তায়। সন্তান এমন কিছু করে বসবে যার জন্য অবশ্যই আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান। প্রেম এলেও বিয়ের আলোচনা করতে যাবে না কুম্ভ রাশির জাতজাতিকা। আর্থিক দিক দিয়ে আজকে অবশ্যই কিছুটা প্রাপ্তিযোগ আছে, তবে কর্মস্থানে বাধা বিঘ্ন থাকবে কুম্ভ রাশিদের। বিদ্যায় অবশ্যই শুভ। এরপরে শেষ রাশি মীন রাশি। মীন রাশি আজকের দিনটি অবশ্যই আপনার শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে, বিশেষ করে কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ অবশ্যই ভালো দিকেই থাকবে, শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে খুব সাবধান। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না মীন রাশি। তবে আপনার রাস্তাঘাটে কোথাও আঘাত লাগার সম্ভাবনা আছে, সে ব্যাপারে মীন রাশিকে সাবধানে থাকতেই হবে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সে ব্যাপারেও সাবধান। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মীন রাশির জাতজাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয় আমি 28 ডিসেম্বর সোমবার 12টি রাশির কী রাশি বলা হবে তা প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুর মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট্ট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বাইরে থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি রিসেস করলাম। নমস্কার, ধন্যবাদ।